কি হবে? খেলা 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 এটা আবার কেমন খেলা? ভাই আমরা ভাই পারি না বললে ভুল হয়ে যাবে, আচ্ছা, তাই না? হ্যাঁ, পারা যায় সবই ভাই। এই দেখেন, মাশাআল্লাহ। ভাই নিউট্রিশন এবং দাম বলেন। যেটি এটা হলো টাইটন কাকাতুয়া। আচ্ছা, টাইটন কাকাতুয়া মূলত আরেকজন আফ্রিকান গ্রে প্যারট। এটা 3 থেকে 3,500 ওয়াট বলতে পারে। এখন বলবেন কথা শুনে নেবেন, এই যে হাসতেছে। হ্যালো, আপনার দাম কত টাকা যাচ্ছে? এটার দামটা প্রায় আলাপ আলোচনা সাপে এটা 3.5 এর কাছে। এটা 3.5 দাম টাকা বলা যাবে, সমস্যা নাই। এটা কিন্তু আমাদের লোকাল পিঠে ক্লোজিং লাগানো চলে। মাশাআল্লাহ। মোবাইল নাম্বার বলেন। 0191 4291 297 লোকেশন কোনো হ্যান্ড ফিডিং চলছে।